নতুন একটা প্রোডাক্ট মিনিস্টার ওয়াশিং মেশিন এবং টপ লোডেড মেশিনটা। তো মেশিনটার ফিচার সম্পর্কে আমি কিছু বলছি। যেটা হচ্ছে টপ লোডেড। এই মেশিনটাতে আপনি সব ধরনের ফেব্রিক্স ইউজ করতে পারবেন, যেমন জিন্স, কটন, সিল্ক, টোটাল যতগুলো ফেব্রিক্স হয় সবগুলি আপনি ওয়াশ করতে পারবেন। এটাতে 70% পর্যন্ত ড্রাই করে দিবে মেশিন। দুই হচ্ছে এটার ভিতরে একটা চেম্বার আছে ডিটারজেন্ট পাউডার দেওয়ার জন্য। এখানে ডিটারজেন্ট দিবেন, মেশিন অটোমেটিক্যালি এখান থেকে পাউডার পরিমাণ মতো নিয়ে নেবে। দুইটা পাইপ ইউজ করা হয়েছে, একটা দিয়ে পানি ইন করবে আর একটা দিয়ে ওয়াশ করার পরে যে ওয়াটারটা বের হবে, ডার্টি ওয়াটারটা বের হয়ে যাবে। দুই হচ্ছে এটা প্রোগ্রাম সেট করা হয়েছে, খুবই ইজি সিস্টেম। সেটা হচ্ছে এখানে লেখাই আছে পাওয়ার। পাওয়ার প্রেস করলে আপনি অন করবেন, পাওয়ার প্রেস করলে আপনি অফ করবেন। দেন আপনি প্রোগ্রামে যাবেন, প্রোগ্রাম সেট করবেন, সেট মেনু আছে, প্রসেস আছে, ওয়াটার লেভেল দিবেন। দেন আপনি স্টার্টের পর কাপড় যদি আবার ওয়াশের পর থামাতে চান আবার প্রেস করলে পুশ থেমে যাবে। আর এটার সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছর, মোটর ওয়ারেন্টি 5 বছর। আর এটার কালার হচ্ছে ডার্ক অ্যাশ। আরেকটা মেশিন আমাদের আছে যেটা হচ্ছে লাইট গোল্ডেন। এটা 7 কেজি, এটাও 7 কেজি, আর একটা হচ্ছে 10 কেজি।